সকাল সকাল এরকম জলখাবার পেলে কার না ভালো লাগে। ঝটপট এরকম জলখাবার সবাই যে কোনো কেউ বানিয়ে নিতে পারে। যখন কিছুই ভালো লাগে না তখন এরকম একটা হেলদি জলখাবার থাকলে একদম সকালটা জমে যাবে। তো আমি একটা পাউরুটি কেটে নিয়ে একটু বাটার দিয়ে কিংবা ঘি দিয়ে সেঁকে নিয়েছি। তারপরে পছন্দ মতো স্যালাড নিয়ে নিলেই হয়ে যাবে। আমি দিয়েছি পেঁয়াজ, গাজর, টমেটো, দিয়েছি শসা, ওপরে একটা সেদ্ধ করা ডিম গ্রেট করে নিয়ে নেব। গ্রেট করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস। বানিয়ে নিয়েই রেডি ঝটপট জলখাবার।